আমার পঞ্চমী সর্টেড উইথ মাই ফেভারিট নিউ শো। মার শরীর খারাপের জন্য এবারে কতটা কি ঘুরতে যেতে পারবো বা ঠাকুর দেখতে পারবো জানি না, বাট আজ হঠাৎ করে প্ল্যান হলো যে ওয়াশিং মেশিন কিনতে হবে। আর অপারেশনের পর কাচাকুচি করাটা পসিবল হবে না। বেরোতে বেরোতে 7টা বেজে গেছিলো, তাই মা আর দিদি অটোয় গেল, আর আমি আর বাপি বেশি দেরি না করে স্কুটি করে বেরিয়ে গেলাম। ক্যামেরা অন ছিল, বাট তারপর খেয়াল হলো ওটা ফ্রন্ট ক্যামেরা করা আছে, বাট লাইটিংটা অসাধারণ। এই রাস্তাটা সারা জীবন জ্যাম, আর পুজোর সময় তো অত্যাধিক জ্যাম থাকবেই। তো তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম, দিয়ে চুজ করতে থাকলাম। একদিকে ওয়াশিং মেশিন চুজ করছি আর অপর সাইডে বিরাট কোহলির খেলা দেখছি। ওয়াশিং মেশিন চুজ করা হয়ে গেল, আর আমাদের বিরাট কোহলি আজকে সেঞ্চুরি করে ইন্ডিয়াকে জেতালো। সো হ্যাপি মন নিয়ে গেট স্ট্যান্ডের দেওয়া একটা গিফট নিয়ে বাড়ির পথে। আজকে ব্লগটা এইখানেই। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও। বাই।